আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি নো ফেল খামান ধোকলা রেসিপি। আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন আর দ্বিতীয়বার দোকান থেকে কেনার ইচ্ছা থাকবে না। নিয়ে নিয়েছি ওই কাপের 2.5 কাপ মতো বেসন। এবার ওই কাপের 1 কাপ জল আর 1 চামচ চিনিতে আমি দুখানা লেবু কেটে রেখেছিলাম, দুখানা লেবু, গোটা দুটো লেবুর রসই এর মধ্যে কিন্তু দিয়ে নিতে হবে। এবার বেসনটা চেলে চেলে এর মধ্যে অল্প অল্প করে দিতে হবে, একবারে পুরোটা দেবেন না, তাহলে কিন্তু গুটলি হয়ে যাবে, ভালো করে মিক্স হবে না। অল্প অল্প করে চেলে চেলেই এর মধ্যে দিয়ে নেব। এটা খেতে এত ভালো হয় যে আপনারা দ্বিতীয়বার দোকান থেকে কিনতে চাইবেন না। এবার এখানে দিয়ে নেব 1/2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচের কম, আর একটু হিং ফ্লেভারের জন্য। এবার এটা ততক্ষণ পর্যন্ত গুলতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার হাতটা ব্যথা না হয়ে যায়, মোটামুটি 10 মিনিট। তারপরে যেটাতে আমি সেট করতে দেব সেই প্লেটটাকে আমি তেল মেখে নিলাম। এবার ঠিক বসানোর আগে 1/2 চামচ মতো বেকিং সোডা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার কিন্তু আর একটুকু টাইম নষ্ট করা যাবে না। আমাদের প্রিহিটেড কড়াইয়ের মধ্যে 10 মিনিট ধরে যেটাকে আমি প্রিহিট করেছিলাম সেই কড়াইতে এটা দিয়ে দেব। এবার এটা 25 মিনিট ধরে হতে থাক। এদিকে আপনার একটা তেঁতুলের চাটনি করে নেব। তেঁতুলটাকে আমি জলে গুলে রেখে দিয়েছিলাম, জলে ভিজিয়েছিলাম। এবার একটা দুটো শুকনো লঙ্কা, 1/2 চামচ জিরে, 1/2 চামচ মৌরিকে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম। এবার সেটাকে একটুখানি গুঁড়িয়ে নেব। আর এদিকে কড়াতে তেল গরম করে তাতে অল্প শুকনো লঙ্কা গুঁড়ো একটু দিয়ে তার মধ্যে ওই তেঁতুলটা এর মধ্যে দিয়ে দেব। তেঁতুলের কাঠটাকে আমি ছেঁকে দিয়ে দিলাম, কিন্তু স্বাদ মতো চিনি, লবণ আর ওই ভেজে গুঁড়ো করে রাখা যে ভাজা মশলাটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব এর মধ্যে 1/2 চামচ মতো সাদা তিল, তাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও। দেখুন আমাদের ধোকলা কিন্তু রেডি হয়ে গেছে, ফেটে গেছে, মানে একদম রেডি। এবার একটা তড়কা দিয়ে নেব। একটু তেল গরম করে, সাদা তেল অবশ্যই গরম করে, তার মধ্যে সর্ষে আর কারি পাতা ফোড়নে দিয়ে নিলাম। আর হাফ করে চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে নেব। এবার এটাকে হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব জল। এবার তার মধ্যে দিয়ে নেব চিনি, একটু লবণের পরিমাণটা একদমই কম দেবেন। এবার এটাকে ভালো করে ফুটতে দেব। এবার চলুন, ধোকলাটাকে আমি গ্যাস অফ করে রেখেছিলাম, কড়াইয়ের ভেতরেই রেখে দিয়েছিলাম। ওই ধোকলাটাকে কড়াই থেকে বের করে নিয়ে এইবার আমরা এটাকে কেটে নেব। এখনও এটা বেশ গরম গরমই আছে। এই অবস্থাতেই দেখুন কীরকম স্পঞ্জি হয়েছে, ভীষণ ভালো হয়। এবার ওই শিরাটাও বেশ কিছুক্ষণ ফুটে নিয়েছে। এবার ওই শিরাটা এর মধ্যে দিয়ে নেব। গরম গরম, দুটোই গরম গরম, তাতে ভালো সোক করবে। দেওয়া হয়ে গেছে। এবার রেডি আমাদের খামান ধোকলা। আপনারা প্রথমবারই একদম সাকসেসফুল হয়ে যাবেন, কিন্তু এটুকু আমি বলতে পারি আমার টিপসগুলো ফলো করলে। ওই চাটনিটার সঙ্গে সার্ভ করব। আমার হাজব্যান্ড কিন্তু খেয়ে বলেছে দোকান থেকে কেনা না বাড়িতে বানানো বোঝাই যাচ্ছে না, এত ভালো হয়েছিল খেতে। আপনারাও একবার অন্তত করে খাবেন। ফাটাফাটি।